অ্যাজ পার পিএসসি শিডিউল পিএসসি আজকে বহু কাঙ্ক্ষিত ক্লার্কশিপের রেজাল্ট পাবলিশ করেছে। সেখানে অলমোস্ট 66,492 অ্যাসপিরেন্ট পাস করেছে। তো নিঃসন্দেহে সেটা একটা বিগ অ্যামাউন্ট। তো এর পরবর্তী ধাপগুলোতে কি আছে, প্যাটার্নটা কি, সিলেবাস এবং মার্ক ডিভিশনগুলো কি আছে সেগুলো আমরা দেখব। তো চলো, পার্ট টু, যে পরবর্তী যে পার্ট টু পেপারটা সেটা হচ্ছে টোটালি কনভেনশনাল আনসার, ডেসক্রিপটিভ টাইপের হবে, আমাদের খাতায় লিখতে হবে। সেখানে দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে গ্রুপ এ ইংলিশ এবং গ্রুপ বি বেঙ্গলি। দুটোতেই মার্কস থাকবে কত, 50-50 করে, এবং এক একটার মধ্যে 3টে করে আইটেম থাকবে, রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন। ফাইন। তো এগুলো ইংলিশেও লিখতে হবে, বাংলায়ও লিখতে হবে, কিন্তু পেপার হবে একটাই। একটা পেপারের মধ্যেই গ্রুপ এ গ্রুপ বি থাকবে এবং টাইম ডিউরেশন হচ্ছে 1 ঘন্টা। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, 1 ঘন্টার মধ্যে আমাদেরকে এই 6টা আইটেম কমপ্লিট করতে হবে। ওকে, তাহলে এটা একটু মাথায় রাখতে হবে যে 1 ঘন্টার মধ্যে আমাদের পেপারটা কমপ্লিট করতে হবে। তাহলে দেখি এর পরবর্তীতে যে এই যে মার্কসটা কিভাবে ডিভিশন করা আছে, গ্রুপ এ ইংলিশে কি, প্রেসিতে কত মার্ক, রিপোর্টে কত মার্ক, সেটা দেখে নিই। গ্রুপে ইংলিশ 50 মার্কস বলেছি, সেই মার্কস ডিভিশনটা কি করে হবে, এটা থাকবে নিউজ পেপার রিপোর্ট। সেখানে সেই রিপোর্টটায় আমাদের বিভিন্ন রকম ডেটা ফেটা দেওয়া থাকবে এবং আমাদেরকে আমাদের মার্কসটা দেওয়া থাকবে 20 মার্কস। এবং পরবর্তীতে একটা কি, প্রেসি বা সামারি, এটা লিখতে হবে, এখানে থাকবে কত, 15 মার্কস। নেক্সট আরেকটা জিনিস করতে হবে, ট্রান্সলেশন ফ্রম বেঙ্গলি টু ইংলিশ, এটাতে কত থাকবে মার্কস, 15 মার্কস। সেম আমাদের আরেকটা পেপার হবে গ্রুপ বি, মানে একটা পেপারের মধ্যেই হবে আরেকটা পার্ট গ্রুপ বি, গ্রুপ বিতে থাকবে বেঙ্গলি, সেম জিনিসই করতে হবে কিন্তু বাংলায়। একটা নিউজ পেপার রিপোর্ট হবে 20 মার্কসের ইন বেঙ্গলি, একটা থাকবে সামারি প্রেসি, দ্যাট ইজ সারাংশ, সেটা আমাদের থাকবে কত, 15 মার্কসের। আরেকটা থাকছে কি, ট্রান্সলেশন ইংলিশ টু বেঙ্গলি, আগেটা করেছিলাম বেঙ্গলি টু ইংলিশ, এবারে ইংলিশ টু বেঙ্গলি, যেহেতু বেঙ্গলি পেপার, এখানে মার্কস কত, 15 মার্কস। এই গেল পার্ট 2, এবং এই পেপারটা পুরোটা 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। নেক্সট দেখবো কি, পার্ট 3। পার্ট 3 নিয়ে অনেকের অনেক রকম কোশ্চেন, কনফিউশন। তো দেখি পার্ট 3তে কি থাকছে, কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট। এখানে তোমাকে টেস্ট করবে জাস্ট তোমার কম্পিউটার অ্যাবিলিটি, টাইপিং স্পিডটা কীরকম আছে, মিনিমালটা, এটা একটা কোয়ালিফাইং রাউন্ড। তাহলে এখানে যেটা থাকছে সেটা হচ্ছে তোমার 20 ওয়ার্ড তোমাকে 1 মিনিটে কমপ্লিট করতে হবে। সেটা খুব বেশি এটা চাপের কিছু না। এবং এই ল্যাঙ্গুয়েজটা কি হবে সেটাও অনেকের কোশ্চেন, যে এটা ইংলিশে টাইপ করবো না বেঙ্গলিতে টাইপ করবো। এবার তোমরা যখন ফর্মটা ফিল আপ করে দিয়েছিলে সেখানে একটা অপশন ছিল, তুমি টাইপিং টেস্টটা কিসে দিতে চাও, ইংলিশে অর বেঙ্গলিতে। তুমি যেটা সেখানে দিয়েছিলে তখন সেটাই তোমাকে করতে হবে, এবং 1 মিনিটে মনে রাখবে 20টা তোমাকে টাইপ করতে হবে। ফাইন, এটাই হচ্ছে ডিটেলস। তো এই পেপারটা হচ্ছে অনলি কোয়ালিফাইং রাউন্ড। ফাইন। তো পিএসসি ক্লার্কশিপের পার্ট 2 এবং পার্ট 3 এটাই। তো অল দ্য ভেরি বেস্ট, খুব ভালো করে এক্সাম দাও নেক্সট পরবর্তী পার্টগুলো, এবং সাকসেস হও, এটাই আশা করি। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করবে। থ্যাংক ইউ।